বন্ধুরা, একটি বাবুই পাখি খড়কুটো দিয়ে বাসা তৈরি করছিল এবং একটি অলস টিয়া পাখি গাছের ডালে বসে এসব দেখছিল। একসময় বাবুই পাখিটি টিয়া পাখিকে দেখতে পেয়ে তার কাছে যায় এবং টিয়া পাখিকেও বাসা তৈরি করতে বলে এবং টিয়া পাখিটি বাবুই পাখিকে বলে, এত খাটাখাটনি করে লাভ কি, আমার তো বাসা আছেই। বাবুই পাখিটি আর কিছুই বলে না এবং দেখতে দেখতে বর্ষাকাল চলে আসে এবং বর্ষাকালে বাবুই পাখিটি তার নতুন বাসায় আরাম করে ঘুমায় এবং টিয়া পাখিটির বাসা নষ্ট হয়, সে সারা রাত বৃষ্টিতেই ভিজে। বন্ধুরা, ভবিষ্যতের জন্য প্রস্তুতি যার, দুঃসময়ে শান্তি তার।